ইয়াসার ভাই এন্ড জ্বরে উড়ে ফেলাই কিন্তু তারিফ পে দাঁড়াইও এটা জ্বর বেশি বড় উঠে দেখুন না এন্ড উগ্র মানুষও নাই মানুষ নাই ওই এন্ড সিট দেখুন না সিটের মধ্যে তোরা মোরা মানুষ বই দিকে দেরি তোরা ডলে জিন ডরা লিং ওই রুম যাইরে বই দিকে দেয় আর তুই যাচ্ছিস তুই তো এটা অনুমাইস ওই উন্দি সাবে ভাই উন্দি আর আইসি দিয়ে আরা ইন্দি রিল্যাক্সে চিল করে বেলা বুঝুন না এটা মানুষ চা আর কিছু সম্ভব না আর এই অনেককে যাই তোমার ভিডিও মানে বেলাই হিন্দি যাই হিন্দি তো আর তো জায়গা চিনে দিও দেয় ইম পালাই কি এটা আর একটু আর জ্ঞান করে দেরি বুঝছো ইম কি সব সরি আছে তোমার আনি নেওয়ার ইয়ে হলো দুঃখিত বল নাই ওটা বলতো নাই ইন্দিরই তো ইন্দির মানুষ কি মানুষ নাই এটা তো ইয়াসিজার হতাই 500 মতো কিছু নাই এটা লুং লুং না কে বুঝে লং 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 তবু ইয়ে কারণ বর্ষা লাগে আর ভাই ব্রাদার আর চিনেই জাগাই ইয়ে নল্লা আন্তরিকভাবে শুক্রিয়া জ্ঞাপন করি তোমার আছে আর ইয়ার অবস্থা দেখো না এলে দেখো না গরম মনে দিন হর্নি হয়ে দেয় সমুদ্র হর্নি হয়ে দেয় এগুলো হইতার না আর আসছো হর্নি হয়ে